বন্ধুরা, তোমরা কি ইংরেজি পড়তে পারো না? পারলেও সঠিকভাবে উচ্চারণ করতে অসুবিধা হয়? ইংরেজিতে কারো নাম লিখতে কলম আটকে যায়? ছোট্ট কথোপকথন ইংরেজিতে পারো না? আর চিন্তা নেই বন্ধুরা। নিউ মেথড অব এডুকেশন চ্যানেল তোমাদের একদম শূন্য থেকে ইংরেজি শেখাতে আজ থেকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও ক্লাস প্লেলিস্ট করতে চলেছে। যেখানে তোমরা নিয়মিত বিভিন্ন গল্পের মাধ্যমে মজার ছলে শর্টকাট পদ্ধতিতে একেবারে শূন্য থেকে ইংরেজি শিখতে পারবে। তবে চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে শূন্য থেকে ইংরেজি শেখার প্রথম এপিসোড শুরু করা যাক। বন্ধুরা, প্রথম এপিসোডে আমি তোমাদের শেখাবো ইংরেজি বর্ণমালা দিয়ে যখন কোনো শব্দ থাকবে তখন আমরা বাংলাতে কোন কোন বর্ণমালার মতো করে উচ্চারণ করব। দেখো বন্ধুরা, তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত। আর যারা তোমাদের মতো ইংরেজি শূন্য থেকে শিখতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও ইংরেজি শূন্য থেকে শিখতে পারে। সো লেটস স্টার্ট। দেখো বন্ধুরা, আমি স্ক্রিনে তোমাদের জন্য ইংরেজি কোন বর্ণমালাতে বাংলায় কি কি উচ্চারণ হয় আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? দেখো, ইংরেজি বর্ণমালা বাংলা উচ্চারণ। যখন বন্ধুরা এ থাকবে তখন আমরা উচ্চারণ করব কি? সর, সরোয়া, এ, এ। যখন বি থাকবে তখন আমরা উচ্চারণ করব ব, অর্থাৎ বি থাকলে উচ্চারণ হবে বি থাকলে উচ্চারণ হবে ব এর মতো। সি থাকলে উচ্চারণ হবে ক দন্তস্বর মতো। ডি থাকলে উচ্চারণ হবে দ, ড। এরকমভাবে ই থাকলে উচ্চারণ হবে এ সরেয়া। এফ থাকলে উচ্চারণ হবে ফ। জি থাকলে উচ্চারণ হবে বর্গীয় জ। গ। এইচ থাকলে হবে হ। আই থাকলে হবে ই সোরা। আই। জে থাকলে উচ্চারণ হবে বর্গীয় জ। কে থাকলে উচ্চারণ হবে ক। এল থাকলে হবে ল। এম থাকলে হবে ম। এন থাকলে হবে দন্ত ন। আর মূর্ধন্য। ও থাকলে হবে ও সরা। পি থাকলে হবে প। কিউ থাকলে হবে ক। আর থাকলে হবে র। এস থাকলে হবে দন্ত স। টি থাকলে হবে ট। ইউ থাকলে হবে উ সরয়া ইউ। ভি থাকলে হবে ভ। ডব্লিউ থাকলে বন্ধুরা ও অন্তস্তীয় মতো উচ্চারণ হবে, ঠিক আছে? অয়। আর ব এর মতো উচ্চারণ হবে। কোন ব? যেটা আমরা স্বপন বা যেটা যেটা আমরা হচ্ছে কোনো একটা শব্দের তলায় বসাই, ঠিক আছে? সেই বটা। এক্স থাকলে হবে বর্গীয় জ এবং কয়স। কয়স বলতে বন্ধুরা, যখন আমরা অক্স বানানটা লিখব তখন যে আমরা বানানটা লিখি কয়স, ক, তারপর একটা টান দিয়ে নিচে আমরা একটু সাঁতার চিহ্নের মতো করে দিই না, বা একটু এই যে বন্ধুরা এরকম করে আমরা যখন দিই না, এটাকে বলা হয় কয়স, ঠিক আছে? কয়স। আর হচ্ছে বর্গীয় জ। ওয়াই থাকলে উচ্চারণ হবে অন্তস্তীয়, অন্তস্থ, ই, অন্তস্থ জ। আর হচ্ছে জফলা, অন্তস্তীয় জফলা। যেতে হবে বর্গীয় জ। বন্ধুরা, এভাবেই আমরা যখন হচ্ছে ইংরেজি উচ্চারণ করব তখন যখন আমরা ইংরেজি কোনো একটা শব্দ বা ওয়ার্ড পড়ব বা কোনো একটা প্যারাগ্রাফ পড়ব তখন কিন্তু আমরা এভাবেই উচ্চারণ করে করে পড়ব। তো এরপর বন্ধুরা আমি যখন এর পরবর্তী ভিডিওগুলো বানাবো তখন তোমাদের আরও ভালোভাবে বুঝিয়ে দেবো যে কীভাবে আমরা সঠিকভাবে কোনো ইংরাজি পড়তে পারবো, সঠিকভাবে উচ্চারণ করতে পারবো, ঠিক আছে? কীভাবে হচ্ছে কারো নাম লিখতে পারবো, আমি তোমাদের সব কিছুই একের পর এক শেখাবো, ঠিক আছে? তো তোমরা হচ্ছে প্রথম ভিডিও তোমাদের জন্য বানালাম। তোমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি তোমাদের খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলের সঙ্গে থেকো।